নাক ডাকা এখন একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যে ব্যক্তি নাক ডাকেন তিনি বুঝতেই পারেন না যে তিনি তার প্রিয়জনদের ঘুমের কতটা অসুবিধা করছেন, কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওয়ে আমরা আলোচনা করব নাক ডাকা সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের কি কি করতে হবে। আপনি কি নাক ডাকেন? আপনি এমন কাউকে চেনেন যিনি নাক ডাকেন এবং তাদের প্রিয়জনদের তাদের চারপাশে ঘুমানো কঠিন হয়ে পড়ে? এই ভিডিওয়ে থাকবে কিছু ব্যায়াম ও কিছু খাবার যেগুলো আপনার এই সমস্যা দূর করবে। নাক ডাকা একটি অপ্রীতিকর শব্দ যা আমাদের শ্বাসনালীর মধ্যে আংশিকভাবে বাতাস প্রবাহিত হওয়ার বাধার ফলে সৃষ্টি হয়। নাক ডাকা বা স্নোরিং তখনই হয় যখন আপনার শ্বাসনালীর উপরের টিস্যুগুলো একে অপরের বিরুদ্ধে ঘর্ষণ এবং কম্পন তৈরি করে। এই সমস্যা সাধারণত মধ্যবয়সীদের মধ্যে বেশি দেখা যায়। যারা ঘুমের মধ্যে নাক ডাকেন তাদের নিজের বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন অস্বস্তিকর ঘুম, ঘন ঘন ঘুম থেকে ওঠা, হঠাৎ শ্বাস বন্ধের মতন অনুভূতি হওয়া। এটি কোনো কোনো ক্ষেত্রে একটি গুরুতর অবস্থার দিকে যেতে পারে, যাকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলা হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ইনফো উইথ প্রসেনজিৎ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখার জন্য। আজ আমরা এই ভিডিওয় জানবো এমন কিছু অভ্যাস যেগুলো ত্যাগ করলে, এমন কিছু সহজ উপায় যেগুলো গ্রহণ করলে নাক ডাকার সমস্যা থেকে চিরজীবনের জন্য মুক্তি পাওয়া যাবে। প্রথমে আমরা জানবো নাক ডাকা সমস্যার সম্ভাব্য কারণগুলো। হেভি ওয়েট। মোটা মানুষদের গলার ভিতরের পিছনের দিকে অতিরিক্ত টিস্যু থাকে, যার ফলে শ্বাসনালী সরু হয়। তাই শরীরের ওজন বেশি থাকলে সেটি কমানোর চেষ্টা করুন। অ্যালকোহল পান। যারা অতিরিক্ত অ্যালকোহল পান করেন তাদের মধ্যে নাক ডাকার প্রবণতা অনেক বেশি, তাই এটি কমানোর চেষ্টা করুন। ঘুমানোর পজিশন। সোজা হয়ে যদি আপনি ঘুমান তাহলে শ্বাসনালী সংকীর্ণ হয়ে যায়, যার কারণে নাক ডাকার সমস্যা হয়ে থাকে। তাই যে কোনো এক পাশ ঘুরে শোয়ার অভ্যাস করুন। মাথার বালিশ একটু উঁচু করে নিলে এই সমস্যা অনেকটাই কমে যায়। নাকের হাড় বাঁকা হলে অথবা নাকের ভিতরে পলিপ হলেও নাক ডাকার সমস্যা হয়। এছাড়াও ঠান্ডা লাগার জন্য, অ্যালার্জির সমস্যায় নাক ডাকার সমস্যা হতে পারে। নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে 3টি সহজ এক্সারসাইজ আমি দেখাবো, আর এই সহজ ব্যায়াম ও কিছু খাবার খাদ্য তালিকায় রাখলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথম ব্যায়ামটি সারাদিনে কমপক্ষে 3 বার 3 থেকে 5 মিনিটের জন্য ইংরাজি বর্ণমালার ভাওয়েল অক্ষরগুলি অর্থাৎ এ, ই, আই ও ইউ জোরে জোরে উচ্চারণ করুন। ঠিক এইভাবে এ, ই, আই ও ইউ। দ্বিতীয় ব্যায়ামটি এই রকম। ডান নাকের ছিদ্র বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন। আবার বাঁ নাকের ছিদ্র বন্ধ করে শ্বাস ছেড়ে দিন। ব্যায়ামটি আমি একবার দেখাচ্ছি, দেখে নিন। এইরকম ভাবে অন্তত 20 বার করবেন, দিনে 3 বার। 3 নম্বর যে ব্যায়ামটি আমি দেখাবো সেটি হলো ম্যাসেজ ইওর নোস্ট্রিল। ভালো করে দেখে নিন। ঠিক এইভাবে নেবেন, মাঝখানের আঙুলটা একটু বাইরের দিকে বেশি বেরোনো থাকবে। এইখানে আঙুলটি আস্তে করে নিয়ে গিয়ে ঠিক এইভাবে ঘোরাতে থাকুন। এদিকে 20 বার, উল্টো দিকে 20 বার।
আবার বাঁ নাকের মধ্য আঙুলটি বাইরের দিকে একটু বেশি বের করুন, এদিকে 20 বার, উল্টো দিকে 20 বার। এইভাবে ব্যায়ামটি অন্তত দিনে 3 বার করে করুন। এইবার আমরা জেনে নেব এমন কিছু জিনিসের নাম যেগুলি প্রত্যেকটি ঘরে পাওয়া যায়, আর এই জিনিসগুলো কিভাবে ব্যবহার করলে নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাবেন সেটাও বলবো। 1. নাক ডাকা সমস্যা থেকে মুক্তি পেতে আদা ও মধু মেশানো চা পান করুন দিনে কমপক্ষে 2 বার। 2. কালো মরিচ বা গোলমরিচ, ছোট এলাচ, কালো জিরা এবং দারচিনি প্রত্যেকটি সমপরিমাণ গুঁড়ো করে নিন। এইবার এই মিশ্রণটি একটি পরিষ্কার কাপড়ের মধ্যে পুটুলি করে নিন। এই পুটুলিটি সারাদিনে 3 বার প্রতিটি নাকের ছিদ্রে 4 থেকে 5 বার শুকবেন, সকাল, দুপুর ও রাতে শোয়ার আগে। 3. কাঁচা পেঁয়াজ ও রসুন রাতে খাবারে রাখুন। প্রতিদিন রাতের খাবারের সঙ্গে এটি অবশ্যই খাবেন। যে 3টি ব্যায়াম ও 3টি উপকরণের কথা বললাম, এগুলি নিয়ম করে 7 দিন মানলেই এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।